এতটা মন খারাপ হয়ে গেছে, এতটা মন খারাপ হয়ে গেছে যে আমি ভাবতে পারিনি এটা হবে। কন্টিনেন্টাল জিটি আজকে একটা শর্ট রাইডের জন্য যাচ্ছি, তো সেটা হচ্ছে কোলাঘাট। বেসিক্যালি শর্ট রাইডটা হচ্ছে একটু গোপ্রোটাকে দেখে নেবো কীরকম করে বেসিক্যালি চলে। এই যে দীপানিতা আমার সঙ্গে রাইড হয়েছে, দীপানিতার একটা খুব প্রবলেম হচ্ছে, যেটা হচ্ছে দীপানিতার এই এমটির হেলমেটটা, যেই হেলমেটটা নিজেই পছন্দ করে নিয়েছে, সেই হেলমেটটা ওর নাকি একটু টাইট হচ্ছে, গালটা ফোলা ফোলা লাগছে, তাই জন্য ও খুব ডিসঅ্যাপয়েন্টেড ফিল করছে। আমাকে তখন থেকে বলে যাচ্ছে। আর পিঠের মধ্যে ব্যাগটা নিয়েছে, শুধু দেখো ফ্রেন্ডস, এই ব্যাগের মধ্যে গাদা গুচ্ছের জিনিস নিয়ে কি করবে আমি জানি না। তো আজকে যাচ্ছি হচ্ছে বাগনান, ওর বাড়িতে। তোর বাড়িতে গিয়ে একটু কথাবার্তা বলবো। তৃষা দাস, দীপাবতার দিদি, হচ্ছে টিম। চৈত্রা পেট্রোল পাম্প আজকে বন্ধ, কিছু করার নেই। আমার দেখা যাক সামনে কোথায় পেট্রোল পাম্প। খেয়ে দিয়ে সব বসে রয়েছে, তাই জন্য বন্ধ করে রেখে দিয়েছে। আগে বন্ধ হয়ে গেছে চৈত্রা পেট্রোল পাম্প, আমি তো দেখিনি, হয়তো দোলের দিন ন্যাচুরালি বন্ধ থাকে। এবার চট্টগ্রামের ভিতরের রাস্তা, যে ভিতরের রাস্তা থেকে আমি সোজা যে বাদিকে মারবো, বাদিকে মারলে ভুট্টা বাজার আছে। অবস্থা যখন শুধু ছেলেগুলো কেউ দাঁড়াতে পারছে না, তার উপরে নাকি আবার বাইক চালাচ্ছে, কি অবস্থা। এই আমার ভুট্টা বাজার, এই ভুট্টা বাজারের রাস্তা বলি এটা আমরা। তারপর এগিয়ে গিয়ে একটা পেট্রোল পাম্প আছে, যেটা হাই রোডের একটু আগে পড়ে। তো ওই পেট্রোল পাম্পটাতে একবার চেক করে দেখবো। যদি ওই পেট্রোল পাম্পটাতে না পাওয়া যায় তাহলে খুব সমস্যা আছে, কারণ আমার গাড়িতে সত্যি কথা বলতে গেলে খুব একটা বেশি তেল নেই। আর কন্টিনেন্টাল জিটি 652 তোমরা এভাবে জানো যে খুব কম মাইলেজ দেয়। চলো মুসপরাবে খোলা আছে, তাহলে একটু তেল নেবো। বাবা কি গান চলছে। এখন তেলের দাম যাচ্ছে 105 টাকা 97 পয়সা। কিন্তু আমি বেশি টাকার তেল নেব না, আমি 500 টাকারই তেল নেব। তো ওখানে গিয়ে যদি মাঝ রাস্তায় দরকার লাগে তাহলে তখন দেখা যাবে। 500 দেবে, 500 কার্ডে হবে, অনলাইন হবে, ক্যাশ হবে? কার্ড। জিরো। এই ফ্রেন্ডস, আরেকটা জিনিস ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আরেকবার বাড়ি আমাকে ফেরত যেতে হবে। এখন তেলটা আমি অলরেডি নিয়েছি। তার কারণটা হচ্ছে বোয়ার যে মাইকটা ছিল, যেটা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, তো ওই মাইকটা আমার ফেরত দেওয়ার কথা ছিল। তো ওইটা আলমারির মধ্যেই পড়ে রয়েছে, আমি বাড়ির কাউকে দিয়ে আসিনি যে তোমরা একটু রিটার্ন নিতে আসলে রিটার্ন নিয়ে নিও। তো ওটা ভুল হয়ে গেছে আমার, তো ওই জন্য আমাকে আরেকবার ব্যাক যেতে হবে। তো তোমাদেরকে যেরকম বললাম আমি, যে বোয়ার মাইকটা রিটার্ন করার জন্য এসছিলাম, তো আবার গাড়ি চালু করে যাব। সন্ধ্যের দিক হয়ে এসছে প্রায়, অলমোস্ট আসছি, টাটা। তো আবার করে বেরিয়ে পড়লাম, এবার দেখা যাক। আমি তোমাকে প্রথমেই বললাম তোমাদেরকে যে আমরা আজকে যাব এখন ফার্স্ট দীপানিতার বাড়িতে। এই জায়গাটা ভীষণ নোংরা হয়ে রয়েছে, কাদা হয়ে। আমাদের পেট্রোল থেকে শুরু করে সবই নেওয়া হয়ে গেছে। জাস্ট এখন আবার করে ফেরত চলে গেছে, বা ফেরত এসেছিলাম, ফেরত এসে এখন আবার নতুন করে যাওয়া। কারণ গোয়ার মাইকে যদি আমি ফেরত না দিতাম, আমার একটা রিফান্ডের ব্যাপার ছিল,
আর বোয়ার মাইকটা দেখলাম যে 1549 রুপিস দাম নিয়েছিল। ইটস নট আ ম্যাটার অফ জোক। তো ওটা ফেরত তো আমার ডেফিনেটলি লাগবে, তাহলে ওইটা ফেরত এলে আমি আরও কিছু জিনিস কিনতে পারবো। আমার পাড়া এটা বাদামতলা আশার সংঘ ক্লাব, খুব বড় দুর্গাপুজো হয়। আর এই জায়গাটায় 66 পল্লীর দুর্গাপুজো হয়। তোমাদেরকে এতক্ষণ যে কথাগুলো বললাম, বলে শোনালাম, সেই রেকর্ডিংটা ঠিক করে হয়েছে কিনা। তো আমি এসে দেখলাম একটুখানি কথাবার্তাগুলো যেটাগুলো আমি বলেছি একটুখানি কেমন জ্যার করছিল। এই দিকটা চলে যায় সোজা রাসবিনী মোড়ের দিকে, আর এইটা চলে যাচ্ছে তোমাদেরকে আগেই বললাম চেতলা ব্রিজের দিকে। তো চেতলা ব্রিজটা ক্রস করে আমাদেরকে হাইওয়ে ধরতে হয়। আজকে অলমোস্ট সবাই দারু খেয়ে রয়েছে, সবার চোখ ছোটো ছোটো। যা দেখতে পাচ্ছি যে যার পাচ্ছে ধারে খুলতে যাচ্ছে। এই যে গুপ্তা ব্রাদার্স, আবার গুপ্তা ব্রাদার্সের গলির দিকে আমরা ঢুকলাম। অ্যাকচুয়ালি আমি খুবই আস্তে কথাটা বলছি, কারণ বেশি জনে কথা বললে কথাটা পুরো ঝাঁঝার করছে। চলো, সিগন্যাল খুলে দিয়েছে। একটা পুলিশের রাইড হচ্ছে। আগে দেখেছি এক দুবার, বাট এটা আমি ফার্স্ট দেখলাম। যে দেখো ম্যাক্সিমাম লোকের মাথায় হেলমেট নেই। আমি দেখতে আমার সামনে মেয়েটার মাথায় হেলমেট নেই, ওইদিকে যারা পড়ে রয়েছে তাদের মাথায় হেলমেট নেই। ক্যামেরাটা কি চেক করছে, ক্যামেরাটা ঠিক আছে কি ঠিক নেই। আমার থেকে দীপায়দার বেশি চিন্তা। তুই সামনে দেখো ওই ছেলেগুলোর মাথায় হেলমেট নেই। রাস্তা সিগন্যাল ছাড়ার কথা বলে দিয়েছে, এখানে মাইকে বলে হাই রোডে যে রাস্তার সিগন্যাল ছাড়া হবে, লাইক গাড়ি রকম। এখন টানাটানি করবো। অ্যাকচুয়ালি কালকে সারাটা রাত মোটামুটি এডিট করছিলাম। তো প্রবলেমটা হয়েছে, যা আমি রাইড করেছি বাড়ির থেকে বেরিয়ে, তো আমি বুঝতে পারিনি যে মাইকটা এরকম কোনো ইস্যু করবে। ভয়েসগুলো সব ব্রেক করে গেছে, ঠিক করে কথা শোনা যাচ্ছে না। তো
আমার মনে হয় কোনো টেকনিক্যাল ইস্যু হয়েছিল। অ্যাকচুয়ালি যে জ্যাকটা থাকে, যেটা গোপ্রোর সাথে লাগে মাইকটা, ওটা কোনো রকমভাবে লুজ হয়েছে। তো খুব মানে কি বলবো, বুঝতেই পারছো, তোমাদেরকে এন্টারটেন করার জন্য ভিডিওটা যদি ঠিক করে না হয়, ভয়েসগুলো যদি ওভাবে ব্রেক করে, কতটা খারাপ লাগতে পারে। কালকে রাত্রি 3টে 3:30 অবধি জেগে জেগে এডিট করেছি। কালকে আমি যখন ঢুকেছি ওখানে, ঢুকের পর এডিটটা নিয়ে বসেছি, এডিট করতে গিয়ে সঙ্গে সঙ্গে দেখি যে এই প্রবলেমটা হয়েছে। তো এতটা মন খারাপ হয়ে গেছে যে আমি ভাবতে পারিনি এটা হবে। সাথে থেকেও আশা করি যে এই ভয়েস ব্রেকিংটা আগে হবে না, আগে তোমাদেরকে আরও ভালো করে এন্টারটেন করতে পারবো। থ্যাংক ইউ। সাথে থেকেও এই ভিডিওটাকে একটু দেখার চেষ্টা করো। জানি একটুখানি ভয়েস ব্রেক করেছে, তাও একটু দেখার চেষ্টা করো। থ্যাংক ইউ সো মাচ, গুড বাই।